হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল মিশুক অফিসিয়াল। তোমরা কেমন আছো? আমি কিন্তু একটুও ভালো নেই, কারণ লিটারালি গলা এত ব্যথা, তার মধ্যে জ্বর, সর্দি, কাশি। অ্যাকচুয়ালি ঘরে ঘরে এখন সবারই হচ্ছে ভাইরাল ফিভারটা, ওয়েদারটা খারাপ সেই জন্য। রেমোরও হয়েছে, হালকা পাতলা হক সাহেবেরও হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। কালকে রাতে মেডিসিন নিয়েছি, অ্যান্টিবায়োটিক নিয়েছি, বাট সকাল থেকে তাও এরকমভাবে শরীরটা ভালো লাগছিল না। এখন একটু দুপুরের পর থেকে একটু ভালো লাগছে। তো এখন বাজছে বিকেল 5টা। এবং কি হয়, বেসিক্যালি আমার যখনই জ্বর সর্দি কাশি হয় বা এরকম কিছু হয়, আমি মেডিসিনের সাথে সাথেও আমি একটা ড্রিঙ্ক নেওয়ার ট্রাই করি। মানে ড্রিঙ্কটা নিই, যেটা আমরা সাধারণত কাঢ়া বলি যেটাকে। তো হয়তো তোমরাও অনেকে খেয়েছো কাঢ়া, আর বা খাও। তো আমি আজকে তোমাদেরকে কাঢ়াটা আমি কিভাবে খাই সেটা তোমাদের দেখাই, জাস্ট কয়েকটা জাস্ট বেসিক ইনগ্রিডিয়েন্টস দেখে, এবং খুবই হেল্পফুল, যেটা খুবই ইনস্ট্যান্ট ওয়ার্ক করে। তো চলো দেখি কাঢ়া বানাই তোমাদের সাথে। তো এখানে কাঢ়া বানানোর জন্য আমি 2 কাপ জল নিয়ে নিয়েছি, 2 কাপের থেকে একটু বেশি। তোমরা তোমাদের রিকোয়ারমেন্টস মতো জল নিয়ে নেবে। জলটা একদম ভালো করে ফুটে আসার পর্যন্ত অপেক্ষা করতে হবে। জলটা যখন খুব ভালো করে ফুটে যাবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম ক্রাশড জিঞ্জার মানে আদা, 2টো তেজপাতা, এই 2-3টে মতো এলাচ, 2-3টে লবঙ্গ, একটু মৌরি, আর দিয়ে দিলাম তুলসী পাতা। দিয়ে খুব ভালো করে ফুটতে দিতে হবে। ফুটতে ফুটতে যখন কালারটা একদম গ্রিন হয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ যে কালারটা আস্তে আস্তে কি সুন্দর গ্রিন কালার একটা চলে এসছে, একটা লাইট গ্রিন কালার। তো ফাইনালি আমাদের কাঢ়া রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা কালার এসছে এবং স্মেলটাও খুব সুন্দর, অ্যারোমাটা খুবই সুন্দর। এটা জাস্ট বন্ধ করে দেব, আর এর মধ্যে 1 টুকরো লেবুর রস চিপে দেব। তোমরা জানো যে লেবু ভিটামিন সিতে ভরপুর, এবং এটা টেস্ট আনবে একটা খুব ভালো। এবার কাঢ়াটা আমরা ছেঁকে নেব। ব্যাস, এই দেখো তৈরি হয়ে গেল আমাদের কাঢ়া, রেডি টু ড্রিঙ্ক। তো তোমরা দেখলে যে আমি কাঢ়াটা কিভাবে বানালাম। তো এখন যেটা বলবো তোমাদের, যে যেগুলো ইনগ্রিডিয়েন্টস আমি ইউজ করেছি সেগুলোর হেলথ বেনিফিটটা কী। আর অবশ্যই আমরা কি খেলাম সেটা হেলথ বেনিফিটটা জানাটা আমাদের অবশ্যই দরকার। তো ফার্স্টলি হচ্ছে জিঞ্জার। জিঞ্জার যেটা আমাদের শরীরের যে জর্ম থাকে তার সাথে ফাইট করে, আমাদের যেটা মাউথ হেলথ হয় সেটা ভালো রাখে, খুব ভালো রাখে, রিফ্রেশিং রাখে। দ্বিতীয়ত এটার আমাদের যেগুলো সোর মাসলস সেগুলোকে সুদিং করতে খুব বেশি হেল্পফুল। যাদের ব্লাড সুগার আছে তাদের ব্লাড সুগার লেভেল লো করতে এটা খুব বেশি কার্যকরী এবং খুব বেশি হেল্প করে। নেক্সট, এটা যে যাদের শরীরে ক্যান্সার গ্রোথ আছে, সেটা তারা যদি যারা অলরেডি ক্যান্সার আক্রান্ত, তারা যদি রেগুলার জাস্ট হাফ ইঞ্চি করে জিঞ্জার খায়, তো সেটা তাদের জন্য খুব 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 উপকারী হয়। ওকে, নেক্সট হচ্ছে দ্বিতীয় নম্বর হচ্ছে এলাচ। এলাচ হচ্ছে অ্যান্টি অক্সিডেন্টে ভরপুর, ফুল অফ অ্যান্টিঅক্সিডেন্ট, এবং তোমরা সকলেই জানো যে আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট কতটা পরিমাণে দরকার। তো এটা এলাচি হচ্ছে রিচ ইন অ্যান্টিঅক্সিডেন্টস। এলাচিও ব্লাড সুগার লেভেল লো করে, এটা ক্যান্সার জার্মস থেকে আমাদের ফাইট করে। এবং নেক্সট হচ্ছে এটা খুব অ্যান্টি ইনফ্লেমেটরি এফেক্ট আছে এর মধ্যে আমাদের শরীরে, যেটা অ্যান্টি ইনফ্লেমেটরি, যেমন ধরো যাদের পেটের সমস্যা হয়, যাদের আলসার হয়, বা কোনো কি বলবো ইনফেকশনস হয়েছে, সেগুলো থেকে সেগুলো থেকে বাঁচাতে খুব হেল্প করে। এবং নেক্সট হচ্ছে আমাদের এলাইচি আমাদের ডাইজেশনে খুব সাহায্য করে, এবং এটাই অনেকেরই হয় যাদের ব্যাড ব্রেথ হয়, একটা মুখে দুর্গন্ধ হয়, সেটাকেও নির্মূল করতেও খুব বেশি হেল্পফুল।
নেক্সট হচ্ছে ক্লভ। ক্লভ মানে হচ্ছে লবঙ্গ। লবঙ্গতে কি আছে, যে লবঙ্গ হচ্ছে এলাইচির মতো ফুল অফ অ্যান্টিঅক্সিডেন্ট। এটা কি করে, আমাদের শরীরে যেগুলো মানে ব্যাড জার্মস আছে সেগুলো থেকে এবং ফ্রি র্যাডিক্যালস আছে আমাদের শরীরে, সেগুলো থেকে ফাইট করতে খুব বেশি এফেক্টিভ হয়। এবং আমাদের যে শরীরে এটাও একটা মানে ক্যান্সার ট্রিট করে, এবং আমাদের শরীরে যে ব্লাড সুগার লেভেল এটাও লেভেলটা লো রাখতে খুব হেল্প করে হচ্ছে ক্লভস বা লবঙ্গ। নেক্সট হচ্ছে তুলসী লিপ। তুলসী লিপ যে ইউজ করেছিলাম তুলসী পাতা। তুলসী পাতা হচ্ছে আমাদের ন্যাচারালি ইমিউনিটি বুস্টার। আমরা তো প্রত্যেকে আমাদের শরীরে ইমিউনিটিটা খুব দরকার। যদি ইমিউনিটি আমাদের শরীরে যত বেশি থাকবে, আমরা কম মানে ফল ইল করবো, মানে আমরা অসুস্থতা কম হব এবং আমাদের ডিজিজ অ্যাটাক কম হবে। তো তুলসী লেপ খুবই ভালো একটা ন্যাচারাল ইমিউনিটি বুস্টার। দ্বিতীয়ত এ হচ্ছে আমাদের ফিভার রিডিউস করে, আমাদের জ্বর সর্দি কাশি এগুলোকে কম করতে ভীষণভাবে হেল্পফুল। এবং তার সাথে সাথে তুলসী পাতা আমাদের স্ট্রেসকে রিডিউস করে, এবং আমাদের যেটা ব্লাড প্রেশার হয় আমাদের শরীরে, সেই ব্লাড প্রেশার রিডিউস করতে সাহায্য করে। এছাড়াও ক্যান্সার, হার্ট হেলথ, ডায়াবেটিস, কিডনি স্টোন এগুলো কমাতেও, আমাদের শরীরে কমাতেও তুলসী লিফ খুব বেশি এফেক্টিভ। নেক্সট হচ্ছে ফেনল সিড বা মৌরি, যেটাকে আমরা বলি মৌরি। সেটা কি করে, সেম আমাদের যাদের ব্যাড ব্রেথ বা দুর্গন্ধ আছে মুখে, তাদের সেটা কমাতে সাহায্য করে। নেক্সট, এটা ডাইজেস্টিভ সিস্টেম খুব ভালো করে, এবং আমাদের রক্ত ব্লাড পিউরিফাইজ করে খুব ভালো মৌরি। এবং যাদের অ্যাজমা আছে, অ্যাজমার যারা রুগী, সেই অ্যাজমা রিডিউস করতে কমাতে ফেনাল সিড বা মৌরি খুব হেল্পফুল। এবং লাস্ট বাট নট দ্য লিস্ট, ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার হচ্ছে খুব ভালো একটা সোর্স অফ বোন হেলথ। আমাদের শরীরের হাড়ের জন্য ব্ল্যাক পেপার বা গোলমরিচ, যেটা আমরা বাংলাতে বলি, সেটা খুবই এফেক্টিভ। এবং এর মধ্যে অনেক পরিমাণে মিনারেলস আছে, যেটা আমাদের শরীরের জন্য ভীষণভাবে উপকারী। তো অ্যাজ তোমরা দেখলে যে কারার যে বেসিক ইনগ্রিডিয়েন্টসগুলো, তার হেলথ বেনিফিটস কতটা। তোমরা শুধু যে আমরা কাশি হবে বা জ্বর বা সর্দি কাশি এগুলো হবে তখনই যে আমাদের কাড়া খেতে হবে, আর নর্মাল সে নয়। তোমরা নর্মাল ডেতেও যে তোমাদের কিছু অ্যাটাক না করে থাকে, তাও তোমরা নর্মাল ডে বেসিসেও এই কাড়াটা রেগুলার ড্রিঙ্ক হিসেবে খেতেই পারো। তাতে তোমাদের ইমিউনিটি বুস্ট হবে, খুব ভালো ইমিউনিটি বুস্ট হবে, এবং তোমাদের সহজে মানে শরীরটাকে ইল করবে না বা ডিজিজ থেকে অনেক বেশি রক্ষা করবে। যেমন কি হতো, যখন কোভিড সিজন চলছিল, তো মানে আমরা সবাই তো খুব মানে অ্যাফ্রেড হয়ে গেছিলাম এবং খুব মেনটেন করে চলতাম। তো সেগুলোর পাশাপাশি আমি এই ড্রিঙ্কটা রোজ নিতাম কোভিড পিরিয়ডে, কোনো কিছু অসুবিধা না থাকা সত্ত্বেও আমি রোজ নিতাম এবং আমার ফ্যামিলিকেও রোজ খাওয়াতাম। তো বাই দ্য গ্রেস অফ গড আমরা ইভেন আমাদের কোনো সমস্যা হয়নি ডিউরিং কোভিড পিরিয়ড, এবং আমাদের কোনো কিছু সেরকমভাবে অ্যাটাক করেনি। তো তাতেই বুঝতে পেরেছিলাম যে এটা ভীষণই এফেক্টিভ একটা শরীরের পক্ষে। এটা বয়স্ক মানুষদেরও খাওয়ানো খুব ভালো, তাদের ইমিউনিটিটা খুব ভালো স্ট্রং হয়ে থাকবে। এখন যেমন আমি খাওয়ার পরে আমার, তোমরা বুঝতেই পারছো যে আমার গলার ভয়েসটা কিন্তু অনেকটা বেশি উঠে গেছে, একটু ক্লিয়ার হয়ে গেছে, আমি নিজেও ভালো ফিল করছি। তো তোমরা ডেফিনেটলি ট্রাই করো। আর যেহেতু শরীরটা খুব একটা বেশি ভালো নেই, অত বেশি কথা বলাটাও আজকে উচিত নয়। তো চলো, আজকের মতো ব্লগ আমি এখানেই শেষ করছি। কিছু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। ওকে, চলো, ভালো থাকো, খুশি থাকো, সুখে থাকো, অ্যান্ড ফিট থাকো। ওকে, চলো, টাটা।